सरकार मदीना सुभान अल्लाह अर्ज रखना व सुभान अल्लाह रौजे पे बुला लो मुझे सरकार मदीना सरकार मदीना सरदार मदीना सरकार मदीना सरदार रौजे पे बुला लो मुझे सरकार मदीना मुद्दत से मेरा दिल है तेरे पुकार मदीना सला सुनिया रसूल अल्लाह अल्लाहुम्मा सल्ले अला सैयदना नबीना मौलाना मुहम्मद अल्लाहुम्मा मुहम्मद नबीना दुरुद पढ़ो जिक्र करो नबीर दुरुद सैरना दुरुद पढ़ो जिक्र करो नबीर दुरुद सैरना
दुरुद शरीफ ना पढ़िले, दुरुद शरीफ ना पढ़िले कलब जिंदा हबे ना। अल्लाहुम्मा मुहम्मद नबीना मुहम्मद, अल्लाहुम्मा मुहम्मद नबीना कमली कलर दर्द पड़े अंतर जादेर कादे ना, दयाल नबीर दर्द सुने महफिले जरा बसे ना। कल हाशरेर कठिन दिने, कल हाशरेर कठिन दिने नबीर दया पाबे ना। अल्लाहुम्मा नबीना मात, अल्लाहुम्मा सल्ले अला कुथाई रहलेन दयाल नबी गुलाम दर के सारिया, कुथाई रहलेन मायार नबी गुलाम दर के सारिया। अपनी बिने किलब होबे, अपनी बिने किलब होबे एई धराते बसिया। अल्लाहुम्मा शफियना मुहम्मद, अल्लाहुम्मा मुहम्मद नबीना। बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम قل إن كنتم تحبون رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين مولاي صل وسلم وبارك عليه مدينة مدينة आशेको मोमिनेर ठिकाना ठीक ना ठीक है चाहिए आपन कोनो ठिकाना আছে মদিনার চাইতে আপন কোনো ঠিকানা পাওয়া যায় এমন আপন দুনিয়ারও আপন কবরেরও আপন হাশরেরও আপন মিজানেরও আপন কুসরতের আপন ঠিক না তাহলে একটু মহব্বত আমার সাথে সবাই আওয়াজ দিয়ে বলেন মদিনা মদিনা আশেকো মোমিনের ঠিকানা বলো না মদিনা হায় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা দিদার চেয়ে কাঁদো তোমরা হও না নবীর দিওয়ানা মদিনা আশেকো মোমিনের ঠিকানা বলো না মদিনা আশেকো মোমিনের ঠিকানা হায় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা দিদার চেয়ে কাঁদো তোমরা হও না নবীর দিওয়ানা মদিনা আশেকো মোমিনের ঠিকানা বলো না
मदीना विन रखिका हाय रे जलालुद्दीन सुयूती पसा तो बरदकल नबी जी दिखिना पर जलालुद्दीन सुयूती पसा तो बरदकल नबी जी और या तो बरदकिया वो नबी या तो बरदकिया वो नबी तृप्ति ताहर होलो ना मदीना आशे को मोमिन रे ठिकाना बोलो ना मदीना आशे को मोमिन हाय रे नबीर श्रेष्ठ सहाबी हजरत अबू बकर सिद्दीकी दिखना अरे नबीर श्रेष्ठ सहाबी हजरत अबू बकर सिद्दीकी और भालो बसे सुईल पासे भालो बसे सुईल पासे जाइया देखो मदीना मदीना आशे को मोमिन रे ठिकाना बोलो ना मदीना आशे को मोमिन रे ठिकाना हाय हाय दीदार चाहिए कादो तुमरा दीदार चाहिए कादो तुमरा हाँ ना नबीर दीवाना मदीना आशे को मोमिन रे ठिकाना बोलो ना मदीना आशे को मोमिन रे ठिकाना हाय रे कालो हबीश बेलाले बोलो बसलो ओय बगले ये ठिकना ओरे कालो हबीश बेलाले बोलो बसलो ओय बगले ये और इस्लाम प्रथम मुअज्जिन इस्लाम प्रथम मुअज्जिन बनाइलो रब्बाना मदीना आशे को मोमिन रे ठिकाना बोलो ना मदीना आशे को मोमिन रे ठिकाना हाय हाय दीदार चाहिए कादो तुमरा दीदार चाहिए कादो तुमरा हाओ ना नबीर दीवाना मदीना आशे को मोमिन रे ठिकाना बोलो ना मदीना आशे को मोमिन रे ठिकाना बोलो ना मदीना मदीना आशे को मोमिन रे ठिकाना अल्हम्दुलिल्लाह शुक्रान लिल्लाह उद्धकार ऐतिह्यवाही रशीद स्मृति संसद এর ব্যবস্থাপনায় আয়োজিত ঐতিহাসিক রশিদ স্মৃতি সংসদের উদ্যোগে 27তম পবিত্র জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে সম্মানিত সভাপতি হাজী আব্দুর রশিদ চৌধুরী জামে মসজিদের সম্মানিত খতিব মুকাররম চরণদীপ রাজভিয়া ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত সহযোগী অধ্যাপক حضرت العلامہ جناب مولانا محمد یوسف بدری صاحب مدذلہ العالی উপস্থিত রয়েছেন আজকের মাহফিলে সম্মানিত উদ্বোধক ফতে মোহাম্মদ তালুকদার বাড়ি জামে মসজিদের সম্মানিত খতিব মুকাররম حضرت العلامہ جناب مولانا শাহ সুফি এজেড এম হারুন রশিদ সাহেব মদذلہ العالی বিশেষ করে তৎকম পর্যন্ত সর্বগর্ব বরজোশ তকরীর পেশ করেছেন বাইতুন নূর জামে মসজিদ এর সম্মানিত খতিব মুকাররম রওনক আহলে সুন্নাহ হযরতুল আলাম জনাব মাওলানা উমর ফারুক নাঈমি আল কাদেরী মাদ্রাসাতুল আলী সহ উপস্থিত অপর অপর উলামায়ে আহলে সুন্নাহ নওজোয়ান ভাইরা তরুণ হুসাইনি সৈনিকরা ছোট ছোট বাচ্চারা মাইকের আওয়াজ যতদূর যায় রহমানি ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু अल्लाह दरबारे लाखो कोटि शुक्रिया अदाय लोग उच्च आवाज से बोले अल्हम्दुलिल्लाह अकना जोर खान अब अल्हम्दुलिल्लाह दयाल नबी दरबारे लाखो कोटि दुरूद सलाम हादिया नजराना पेश करे एवं साथ साथ
اصحاب رسول انصار رسول محمد رسول تابعین تابع پاک بندہ در خلفائے راشدین بالخصوص حسنین کریمین دربار درود سلام الہادی نصرانہ پیش کرے غوث بغداد خواجہ غریب نواز دربار تعظیم تسلیم پیش کرے حضور غوث العظم مجبن در دربار ابنت مستق تعظیم تحیہ پیش کرے مجیب دی مہربانی کرے কিছুক্ষণ সময় আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। আমি একটু অনুরোধ করবো আপনাদেরকে, যদি একটু কষ্ট না হয় মেহরবানি করে আরেকটু সামনের দিকে আসলে কিছু ভাই আপনাদের সাথে বসে মাহফিলে শরীক হতে পারবো, একটু যদি কষ্ট করে সামনের দিকে আসেন, একটু সামনের দিকে যতটুকু পারেন একটু সামনের দিকে আসার চেষ্টা করে একটু জিকির করেন। আল্লাহ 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 اللہ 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 الحمدللہ آج کے ہمارا بڑا بھاگوان جی آج کے اے محافل ہمارا এরকম বরজোশ মাহফিলের মধ্যে বসতে পারছে আজকে কেন জানি মনে হচ্ছে এই প্যান্ডেলটা আজকে সাধারণ প্যান্ডেল না, এটা রসুলের প্রেমের মিলন মেলার প্যান্ডেল হয়েছে, ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? আমার কেন জানি মনে হয় আজকের এই মাহফিলে যারা প্রেম নিয়ে বসবে কালকে আমার রহমাতুল লিল আলামিনের রহমতের প্যান্ডেলের নিচে তাদের জায়গা হবে, ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? আমার আল্লাহ হচ্ছে রহমানুর রহিম আর আমার কাফলিওয়ালা নবী হচ্ছে রহমাতুল লিল আলামিন। যতটুকু দুনিয়ার পৃথিবীর 18,000 মাখলুকাতের যেখানে যেখানে আল্লাহর রহমান নামে পরিচিত সেইখানে সেখানে আমার রহমাতুল লিল আলামিনের ক্ষমতা আছে কি নাই? আরো জোরে বলেন না, আছে কি নাই? ক্ষমতা দিয়েছে কে? জোরে হন আওয়াজ। কিন্তু বর্তমানে বেজারে গিয়ে দেন আল্লাহ, ঠিক কি না? জোরে হন না, ঠিক কি না? ইতারা বেজার, মিলাদুন নবী দেখিয়ে রে বেজার, মিলাদুন নবী পাইলো বেজার, উরসুন নবী দেখলো বেজার, আতিয়া দেখলে বেজার, কিয়াম দেখলে বেজার, দরুদ দেখলে বেজার, আবার মাইজবন্ডারে পয়স দেখলো বেজার, ঠিক কি না? আরো জোরে বলেন না, ঠিক কি না? যারা এইখানেও বেজার তারা কবরও থাকবে বেজার, আমরা এখানেও খুশি কবরও। আজকে মিলাদুন নবী পাইয়া খুশি, কালকে কবরে মুস্তাফা কে পেয়ে খুশি, ঠিক কি না? এই খুশি আমরা হতে চাই কি চাই না? জোরে বলেন না, চাই কি চাই না? কেনই বা নবীর মিলাদুন নবী করব না? কারণ যেই নবী উম্মতকে ভুলে নাই সেই নবীকে কি ভোলা যায়? জোরে বলেন না, যায়। দুনিয়ার সব কিছু ভুলতে রাজি কিন্তু নবী ভুলতে রাজি? জোরে বলেন না, রাজি। সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি, সোনার মদিনায় আমার প্রাণের জোরে, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় না, সব বলিব কিন্তু তোমায় বলিনি, বলবো না, বলতে পারি না, বলিনি, বলবো না, বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় না, সব বলিব কিন্তু তোমায় সলা দুনিয়া রাসূলুল্লাহ। যেই নবী দুনিয়াতে আয়েশা উম্মতরে ভুলে নাই, যেই নবী দুনিয়ার মধ্যে যতদিন ছিল একটা মিনিটের জন্য উম্মতের মায়া সারে, জোরে বলেন না, সারে। আমার কামলিওয়ালা নবী এক রাত্র ঘুমাই নাই রে, ঘুমাই না, সারা রাত শুধু উম্মতের জন্য কান্দেন আমার রহমাতাল্লিল। আরো জোরে বলেন না, রহমাতাল্লিল। আমার আম্মা জানাইশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাতে যখন গভীর হইতো
আমার কামলিওয়ালা নবীর যখন রাত্রি বেলা দেখতে যাইতো দেখতেন আমার কামলিওয়ালা নবী সারা রাত জায়নামাজের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার কামলিওয়ালা নবী রুকু এবং সিজদার মাধ্যমে সারা রাত ইবাদত বন্দেগী কইরা নামাজ শেষ কইরা আল্লাহর কাছে দুই হাত তুলে যা ফরিয়াদ করতেন সেই ফরিয়াদ হলো রব্বি হাবলি উম্মতি বড় করে বলেন সুবহানাল্লাহ এই আল্লাহর বান্দা জানে আমার কামলিওয়ালা নবী যখন দুনিয়া থেকে পর্দা নিলেন বারে রবিউল আউয়াল সাহাবাদের অন্তরের মধ্যে অন্তরের মধ্যে তুফান কষ্টের তুফান আমার কামলিওয়ালা নবীর প্রেমিকদের চোখের পানি ঝরে রাত যখন গভীর হলো আমার কামলিওয়ালা নবীর নূরানি দেহ মুবারক তার হুজরা শরীফের মধ্যে একজন আশিক মুস্তফা আমার নবীর চকি মুবারকের পায়া ধরে কান্দে দুই চোখের পানি ছাড়ে আমার কামলিওয়ালা নবীর দরবারে পাকে হুজরাই বৈশা চোখের পানি ছাড়ে নবী দুনিয়া থেকে যখন পর্দা নিলেন রাত যখন গভীর হলো একে একে সবাই যাওয়ার অবস্থানে চলে গেল ওই পাগল নবীর পাগল ওই নবীর খাটিয়ার পাওয়া পায়া মুবারক ধরে শুয়ে বসে রয়েছে আর নবীর জন্য কান্দে রাত যখন গভীর হলো হঠাৎ করে কানের মধ্যে একটা আওয়াজ বাজতে লাগলো একটা ছোট্ট ছোট্ট করে আওয়াজ শোনা যায় চিন্তার মধ্যে পড়লো ঘরের মধ্যে তো আমি আর রসূলুল্লাহ আর কেউ নাই আওয়াজ কোথা থেকে আসে দেরি করলো নাস্তে করে খাড়াইলো দেখে ডানেও কেউ নাই বামেও কেউ নাই ভালো করে নজর কইরা দেখে আমার কামলিওয়ালা নবীর ঠোঁট মুবারকটা একটু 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 কইরা নড়ে বড় করে বলেন সুবহানাল্লাহ ওই সাহাবাদেরই করলো না আস্তে করে যাইয়া আমার দয়াল নবীর ঠোঁট মুবারক বরাবর খান লাগাইয়া দিল আমার নবী ওয়াফাতের পরেও আমার নবীর জবান দিয়ে আওয়াজ বের হয় রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি বড় করে বলেন সুবহানাল্লাহ এ আল্লাহর বান্দা যেই নবী দুনিয়াতে সর্বত্র ভুলে নাই যেই নবী দুনিয়াতে সারা জীবন উম্মতকে ছাড়ে নাই যেই নবী দুনিয়ার মধ্যে জীবনটা কাটায় গেল উম্মতর ভুলে নাই আমার নবী কিয়ামতের ময়দানে দাঁড়াইয়া বলবেন রব্বি হাবলি উম্মতি ওই নবীকে ভোলা যাবে জোরে বলেন না যাবে আজকে যতই কষ্ট হোক না কেন আমরা নবীর গোলাম আমরা নবীর মায়ায় নবীর মোহাম্মদ ছাড়া আমরা থাকতে পারি না কারণ হলো নবী আমাদেরকে ভুলে নাই আমরাও নবীকে ভুলতে পারি আরো জোরে বলে না পারি কারণ এই নবীর মোহাম্মদের নাম হলো ইমান সুবহানাল্লাহ বলেন এই নবীর মোহাম্মদের নাম কি আমরা ইমান নিয়ে মরতে চাই কি চাই না এই জন্য নবীর দরুদ তারাই পড়তে পারবে যারা ইমানদার ঠিক কিনা বেঈমানরা নবীর দরুদ পড়তে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন ইমানদারের কথা বলেছেন ঠিক কিনা এ আল্লাহর বান্দা জানো আমরা তো আল্লাহ আল্লাহ জিকির করি আল্লাহ আল্লাহ জিকির করি আমার আল্লাহর কাছে যদি প্রশ্ন করে মাওলা তোর কি কোনো জিকির আছে কিনা বল আমার আল্লাহ বলবেন ওরে আমার বান্দারে শুই না রাত তোরা আল্লাহ আল্লাহ জিকির করলো আমি আল্লাহর একটা জিকির আছে আল্লাহ তোমার জিকির খানা কি আমার আল্লাহ বলেন আমার জিকির হলো কি তোরা জানতে চাস আয় আল্লাহ আমরা তো জানতে চাই আমার আল্লাহ বলেন তোদের জিকির হলো আল্লাহ আল্লাহ আর আমার জিকির হলো রাসূলুল্লাহ বড় করে বলেন সুবহানাল্লাহ আমার আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা নবিয়া Allahumma salli ala Sayyidina Mawlana
এখন আমার আল্লাহ জিকির করেন আমার রাসূলের বড় করে বলেন সুবহানাল্লাহ ঠিক কি না আল্লাহর জবানে আমার নবীর জিকির বড় করে বলেন সুবহানাল্লাহ এই জন্য আল্লাহর জবানে যার জিকির তিনি কি সাধারণ না অসাধারণ জোরে বলেন না সাধারণ না অসাধারণ আমার আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে ইমামদারগণ তোমরাও আমার নবীর উপর দরুদ সালাম আদায় করো আমার আল্লাহ এখানে ইয়া আইয়ুহাল ইনসান বলেন নাই ইয়া আইয়ুহান নাস বলেন নাই ইয়া আইয়ুহাল মুসলিমুন বলেন নাই ইয়া আইয়ুহাল দুনিয়া বলেন নাই আমার আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা জোরে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা এখানে মুসলমানদের কথা বলে নাই ইমামদারের কথা বলেছে সুবহানাল্লাহ কি খতাবা আরো জোরে হানা ইমানদারের কথা বলেছেন ঠিক কি না এখন প্রশ্ন হলো কারা ইমানদার কারা ইমানদার আমরা যারা সুন্নি আমরা বলি আমরা ইমানদার আর যারা ওয়াহাবি তারাও বলেন তারা কারণ তারা বলেন আমরা তো টুপিও দেই জুব্বাও পরে পাগড়িও পরি দাঁড়িয়ে আছে জুব্বা আছে মাজরেজ আছে সব আছে আমরা ইমানদার তারা তাদের ইমানের পক্ষে সবাই গায় আমরা সুন্নিরা বলি আমরা ইমানদার ঠিক কি না এখন কারা ইমানদার আর কারা বেঈমান এটা একটু বোঝার দরকার আছে কি নাই এ আল্লাহ বান্দা জানো জানো আমানু ইমানদার আমানুর মধ্যে অক্ষর কয়টা আপনারা জানেন পাঁচটা কয়টা জোরে বলেন না কয়টা প্রথম অক্ষর হলো আলিফ প্রথম অক্ষর কি জোরে বলেন না প্রথম অক্ষর দ্বিতীয় অক্ষর হলো মিম দ্বিতীয় অক্ষর তৃতীয় অক্ষর হলো নুন তৃতীয় অক্ষর নুন চতুর্থ অক্ষর হলো ওয়াও চতুর্থ অক্ষর আবার আরেকটা আছে আলিফে জায়েদা অতিরিক্ত আলিফ বড় করে বলেন সুবহানাল্লাহ কয়টা জোরে বলেন না কয়টা পাকে পঞ্চজন কয়জন জোরে হনা কয়জন হাতের মধ্যে আঙ্গুল কয়টা এক হাতে কয়টা পাঁচটা এই পাঁচটা আঙ্গুল যদি এক জায়গায় করো জানো কি হয় আলি লাম লাম হা আল্লাহ বড় করে হাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের হাতটারে এমন ভাবে বানাইছেন আল্লাহর নাম মানুষের হাতের মধ্যে পাওয়া যায় সুবহানাল্লাহ বলেন আবার জানো এই দিকে আমার রেখাগুলার দিকে তাকার প্রথমটা লম্বা আর বিতে বলা হয় এক তারপর এই দিকে এইভাবে টানটা দেওয়া হয়েছে এটাকে বলা হয় আর বিতে আট একের আট আঠারো হনা একের আট আঠারো আবার এদিক থেকে শুরু করলে আগে আসে আট এই রেখাগুলা প্রত্যেকের হাতে আছে কারো হাত বাদ নাই এই লেখাটা প্রথম অক্ষর হলো আট তারপর অক্ষর হলো এক আটের এক আঠারো আর একাশি কত নিরানব্বই কত এ আল্লাহর বান্দা তুই কত দামি জানিস এই হাত বড় পবিত্র রে পবিত্র এই হাত দিয়া হারাম খাইস না রে হারাম খাইস না এই হাত দিয়া তুই হারাম করিস না এই হাত দিয়া তুই জুয়া খেলিস না এই হাত দিয়া তুই মদের গ্লাস মুখে নিস না এই হাত দিয়া তুই গাঞ্জা টানিস না এই হাত দিয়া তুই ইয়াবা ট্যাবলেট সেবন করিস না বাবা আল্লাহর নাম তোর হাতের মধ্যে আল্লাহ এমন ভাবে ফিট করে দিছে এই আল্লাহর বান্দা যদি আল্লাহর ভয় থাকে হারামের দিকে যাই না ঠিক কি না আরো জোরে বলেন না ঠিক কি না তাহলে আমানুর মধ্যে কয়টা অক্ষর এখন আসুন কারা ইমানদার কারা বেঈমান প্রমাণ হয়ে যান এখন এই এক একটা অক্ষরের এক একটা অর্থ আছে অর্থ আছে অর্থ আছে ঠিক কি না আরো জোরে বলেন না ঠিক কি না আমরা বলি আমরা হক্কানি আমরা বলি আমরা আল্লাহওয়ালা আমরা বলি আমরা ইমানদার কি না আটা জারে বিদে বইবে খদি ইতারা ইমানদার এখন কারা ইমানদার কারা বেঈমান সিনন দরকার আছে নাই আল্লাহ কারা ইমানদার কারা বেঈমান কেমন চিহ্ন এই পাঁচটা অক্ষরের ব্যাখ্যা যদি করতে পারো ইমানদারের পরিচয় পাওয়া যাবে আমানও যদি হতে চাই চাই কি চাই না দেখি কারা কারা ইমানদার হতে চায় হাত তুলে দেখায় আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ ইয়া গফুর জিন্দাবাদ জিন্দাবাদ
কিনা তাহলে পাঁচ টক করে প্রথম অক্ষর কি জোরে হয় না মুখস্থ হয়ে যাও প্রথম অক্ষর কি আলিফ আমরা ইমামদার হতে চাই আমরা সুন্নিরাও ইমামদার বলি ওয়াহাবিরাও ইমামদার বলে কারা ইমামদার এখন আলিফ দ্বারা কি আলিফের অর্থ করতে গিয়ে বলেন আলিফ দ্বারা হলো আল্লাহ সুবহানাল্লাহ বলেন যদি ইমামদার হইতে চাও রে আল্লাহর বান্দা সর্বপ্রথম আল্লাহর উপর তোমার বিশ্বাস স্থাপন করতে হবে ঠিক কি না এই কথা যখন বললাম বাতিলরা তালি মারা আরম্ভ করলো তারা বলেন আমরাও তো আল্লাহ মানি ঠিক কি না এখন সুন্নিরাও তো আল্লাহ মানেন বাতিলরা বলবে আমরাও তো আল্লাহ মানি তাহলে আমরা ইমানদার আমরা বললাম থামো থামো অক্ষর গেছে কয়টা বাকি আছে কয়টা এখনো চারটি অক্ষর যাই নাই কয় দ্বিতীয় অক্ষরটা বলো দ্বিতীয় অক্ষর আলিফের পরে কি মিম দ্বিতীয় অক্ষর কি আমার আল্লাহ মানলাম কিন্তু আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানলাম না ঈমানদার দাবি করতে পারবে আমার নবীর নাম হয় না যদি ঈমানদার দাবি করে তাহলে আবু জাহেল তো ঈমানদার সেও তো আল্লাহকে মানে নবীকে মানে নাই সেজন্য বেঈমান ঠিক কি না আরো জোরে বলেন না ঠিক কি না আলিফ দ্বারা আল্লাহ মানা লাগবে মিম দ্বারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানা লাগবে মনে করে বলেন সুবহানাল্লাহ মাত্র আলিফ দ্বারা আল্লাহ রে আরা মানিলে না মানি জোরে হনা মানিলে না মানি আর আল্লাহর উদ্দিন বিশ্বাস আছে না নাই আল্লাহর নদীকিল আল্লাহ আছে না নাই আল্লাহ সারিমিকার সারে নাই আই নামা তুল্ল ফাসম ওয়াজহুল্লাহ আল্লাহ কোরআন হদ জিকে সাইবে সইকে আই আল্লাহ সি দর করে সুবহান ঠিক কি না আরে জোরে হয় না তাহলে আর মিন দ্বারা মুস্তাফার মানিলে না মানি তাহলে অক্ষর গিয়ে হুবো বাকি আছে হুবো এখন আলিফ গেল সুন্নিরাও আল্লাহকে মানে ওয়াহাবিরাও আল্লাহকে মানে মিম দ্বারা সুন্নিরাও মুস্তফাকে মানে ওয়াহাবিরাও মানে তৃতীয় অক্ষর হলো নুন তৃতীয় অক্ষর কি জোরে বলেন না তৃতীয় অক্ষর নুন নুন দ্বারা কি নুন দ্বারা হচ্ছে নবী আলাইহিস সালাম সুবহানাল্লাহ আল্লাহ পক্কা সাজাই বিয়া কোনোর উড়ে আল্লাহ তার ফল দিয়ে মুস্তফা তার ফল দিয়ে নুন দ্বারা নবী বল করে হনা সুবহান এখন ও আমি অকলে তালি মারে রকম দূর আর তো ফাঁস করি বেলাইলাম আর আল্লাহর মানি আর মুস্তফার মানি আর নবীর মানি ঠিক কিনা সুন্নিরাও আল্লাহকে মানে মুস্তফাকে মানে নবীকেও মানে বড় করে বলেন সুবহানাল্লাহ আমি বললাম ওগো ওয়াহাবিরা একটু থামো থামো অক্ষর গেছে কয়টা আরো আছে কয়টা এখন চতুর্থ অক্ষর হলো ওয়াও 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 বড় করে ভনা সুবহান ঠিক কি না হুজুর এই ওয়াও দ্বারা কি আমার আল্লাহ বলেন যদি তুমি ইমানদার হতে চাও আমানুর হক আদায় করো আমানুর হক আদায় করো আমরা আলিফ দ্বারা আল্লাহকে মানি মিম দ্বারা মুসলিম দ্বারা নবীকেও মানি এখন আছে ওয়াও ওয়াও দ্বারা কি এতে আরা ফাস করি বেলাই ওয়াবি অকল ফিল করি বেলাই ঠিক কি না ওয়াও দ্বারা কি ওয়াও দ্বারা হলো ওয়ালিউল্লাহ দর করে হয় না সুবহান শুধু আল্লাহ মানিলাম মুস্তফা মানিলাম নবী মানিলাম ওলি না মানিলে ইমানদার ওই ছয়টা জোরে হয় না ওই ছয়টা যদি আমানুর মধ্যে অন্তর্ভুক্ত হতে চাও আলিম দ্বারা আল্লাহকে মানা লাগবে ঠিক কিনা মিম দ্বারা মুস্তফাকে মানা লাগবে ঠিক কিনা নুন দ্বারা নবী আলাইহিস সালামকে মানা লাগবে ঠিক কিনা ওয়াও দ্বারা ওলিউল্লাহকেও মানা লাগবে বড় করে মানা সুবহান আরা ওলি আল্লাহ মানিনে না মানি ওলি আল্লাহ দরবারে যায়নি না যায় ওলি আল্লাহ দরবারে অরজ করিনি না করে আল্লাহর ওলি ডঙ্কা বাজাইনি না বাজায় বাজায় হারাম দেখি আমানে বল্লাই ওলি আল্লাহ মানন করিব দান করে হন সুবহান তাহলে এ ওয়াবিয়া কোলে জায়গা কি করছি ফিল্মের কি ডবল জিরো ঠান্ডা ভাই ওঠ ফাকি দুয়া কি ভাই ডিম ভাই ডিম ডিম
ইতারা ইন্দিবাস গজ্জি আলিফ দ্বারা আল্লাহ মিম দ্বারা মুস্তাফা নুন দ্বারা ওলি তিন্নত পাঁচ গইল ওয়াও দ্বারা ওলি ওলিউল্লাহ ইতারা নামানে ঠিক কি না ইতারা কত খাজা বাবার কাছে কেন যান খাজা বাবা কি দিবে মুসারে কেন টাঙ্গাই মুসাই কামরাইনি ডন করে হনা নাউজুবিল্লাহ হইল নেন হইল হার মুসা খারে হরা ঠিক কি না মুসার হওয়া সরান নেন সরের হনুমা ফাঁসির লস্কর হনুমা সারুদের জেল খানার মধ্যে আল্লাহ হতে নন তোরা তো ওলি আল্লাহ লে পিয়াদে বি কঞ্জুত দন মান আদালি ওলিয়ান ফাকাত আজন্তহু বিল হার যেই ব্যক্তি আমার ওলির বিরুদ্ধে কথা বলবে ওলি আল্লাহর বিরুদ্ধে চলবে ওলি আল্লাহর বিরুদ্ধে অবস্থান করবে আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করে দিলাম ঠিক কি না বেটে আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ ঠিক কি না আর জোরে হন আবার ঠিক কি না এখন আমরা বলি মদিনার গোলামি আমাইতে ও হযরত কিবলা মদিনার গোলামি আমাইতে আমরা মদিনা ওয়ালার গোলামি চাই কি চাই না জোরে বলেন না চাই কি চাই না তাহলে আওয়াজ দিয়ে পড়েন মদিনার গোলামি ও বাবা জানে কেবলা মদিনার গোলাম মদিনার গোলামি আমাইতে ও মুর্শিদ কেবলা মদিনার গোলামি সোনা চাঁদগি রূপা চাই না চরণ তুলি গি কই কানো না সোনা চাঁদগি রূপা চাই না চরণ তুলি এই কামনা বাঙা তকদির সোরা লাগাইতে ও হযরত কিবলা বাঙা তকদির সোরা লাগাইতে ও জিয়া বাবা মদিনার গোলামি আমাইতে মদিনার গোলামি আমাইতে ও মুর্শিদ কিবলা মদিনার গোলামি ঠিক কি না বেঠি ফটি কি ছড়ি গি থানার মাঝে শুয়ে আছো আজ বিসাজে ফটি কি ছড়ি গি থানার মাঝে শুয়ে আছো আজ বিসাজে বিকারীদের বীজ দিয়াতে ও হযরত কিবলা বিকারীদের পিঠ দিয়াতে ও বাবা জানে কিবলা মদিনার গোলামি আমাইতে মদিনার গোলামি ও হযরত কিবলা মদিনার ভেলায়তের কবর নারী আমার গৌসে খোদা মাজিমান ঠিক না জোরে বলেন না ঠিক না ভেলায়তের কবর নারী আমার গৌসে খোদা মাজিমান নারী হাসানের জার অন্তর জুরাইতে ও হযরত কিবলা গোলাম দের অন্তর জুরাইতে ও বাবা জানে কিবলা মদিনার গোলামি আমাইতে মদিনার গোলামি আমাইতে ও হযরত কিবলা মদিনার গোলামি আমাইতে সালাত ইয়া রাসূলুল্লাহ এ আল্লাহর বান্দা যদি ইমানদার বলতে চাও আলিফ দ্বারা আল্লাহকে মানা লাগবে ঠিক কি না মিম দ্বারা মুস্তফার মানা লাগবে ঠিক কি না ওয়াও নুন দ্বারা নবী আলাইহিস সালামকে মানা লাগবে ঠিক কি না ওয়াও দ্বারা ওলিউল্লাহকে মানা লাগবে ঠিক কি না হুজুর করত সাইটটা গেল আর একটা বাকি আছে এটা হলো আলিফে জায়েদা এটা দ্বারা কি এটা দ্বারা আল্লাহ আমার আল্লাহ বুঝাইতে চাইতেছেন দেখ রে আমার বান্দা
আমার মুস্তাফা আমার নবী আমার ওলি তাদের সামনেও আমি আল্লাহ তাদের পিছেও আমি আল্লাহ তাদের কাছে গেলে পাবে আমি আল্লাহ ঠিক কি না এইজন্য আশেক বলেন ওরে খাঁচার ভিতর অচি পাখি কেমনে আসে যায় ও তারে দৌড়তে পারলে মনো বেরি দৌড়তে পারলে মনো বেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায় সুহানলা বলে না এরে তোর ভিতর কে আসে যায় তুই নিজেও জানিস না তোর শ্বাস প্রশ্বাস কেমনে চলে তুই নিজেও জানিস না কে তোর ভিতরে শ্বাস প্রশ্বাস যাওয়া করে তুই জানিস না রে বান্দা জানিস না জানিস না এরে দুনিয়ার মায়ায় পড়ে থাকিস না একবার মাওলা চিনার চেষ্টা কর ওলি আল্লাহ দরবারে যা মুর্শিদ চিনার চেষ্টা কর ঠিক কিনা আরো জোরে বলেন না ঠিক কিনা মানুষ বজলে সোনার মানুষে হবি নইলে পরে খেপারে তোর মূল হারাবি ও তুই মূল হারাবি মানুষ বজলে সোনার মানুষে হবি মানুষ বজলে সোনার মানুষ হবি সুবহানাল্লাহ তোমরা তো বুঝতে পারো নাই আল্লাহর ওলির দরবারটা কেমন ওলি আল্লাহর মর্যাদাটা কেমন আরে আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন হর কে হাও খাদা হামনে শিনি বাহুদা হু নশিন আফতার হুজুরে আউলিয়া এই তুই যদি খুদার মজলিসে বসতে চাস দেরি করিস না মুর্শিদে কামিলের সোহবতে চলে যা আল্লাহর ওলির দরবার হচ্ছে আল্লাহ পাওয়ার জায়গা করে করে বলেন সুবহান নাই এ দিন দিন ওলি আল্লাহ দরবার রইল খমেন না বারে দে মাইজবানটা দিন দিন মানুষ খমেন না বারে দে মজগরুও খমেন না বারে দে বদকে মজ দেখির উতনি উড়ি যায় মাইজবানটার বাস দেখির উতনি উড়ি যায় ঠিক কি না আরে জরা হানা আল্লাহ হতে বাড়াই দিন দিন বাড়াই দিন দিন হতে কিয়া হতিবে তো গৌসুল আজমের দরবার ওয়াকিয়াল রাইকো আর গৌসুল আজম মাইজবানদারের আন্ডার এস্টিমেট না কইছো তুই আন্ডার এস্টিমেট হিসেবে ঠিক কিনা আরো জোরে হন আবার ঠিক কিনা গৌসুল আজম মাঝবন্দারি কেমন জানেন আল্লাহু আকবার কবিরা ইতরার মর্যাদা দিয়ে দে হনে জোরে হন বিসমিল্লাহির রহমানির রহিম আলা আবার আমি যাচ্ছি টঙ্গি কোথায় যাচ্ছে আহ হইতে তো জম ঠিক কি না এতলে সরকারে পিড়াতে তুলিয়ে রে ফুন লুঙ্গি এক পিড়ে ভিটিও বা আপুলি হই আর বাইন হিসাব কথা কারণ আছে তো হজের মজুরি করে ফুন দিয়ে দিই দে ঠিক কি না ওয়া সনদে কাটিয়ে রে বিয়াকিন শেষ ইতারার মনের আশা বসা আম্মা পর্যন্ত ডাকে কি ডাকে দে আম্মা মা জননী কি জননী
আগতে মার গিয়ে খদিম বাদ বাবা সিনিব আর খাদম খদিম দিতে তো বাবা ভাই গি আগতে খন বাবা খদ নজর নজর কত কিছুদিন আগে এক দেওবন্দ মাদ্রাসার ছাত্র পড়লে বুঝি ফটিয়ে তাবর গি দেওবন্দের শরণ ধরম নাই লুকে বের কোনে কিছু নাই তার বাবা আসলো নসিনে কক্সবাজার জায়গা বলে আবার ডাকাত গিয়ে ডাকাত জায়গা 50,000 বাবা লই তারা গই আর খাদম খদ হুজুর জাইরি দের গেডি সাই যে তো ইলমা সন্নান সি বিদর গি কিউ না ইলমা সন্নান সি বিদর গি আর সিদ্দ মিদ জিকির কর দি সুবহান রাব্বিয়াল জোর হন সুবহান রাব্বিয়াল আর জোর হন সুবহান রাব্বিয়াল ইতারে বলে গেডি সাই তো জি দে হদি ইয়া বা ইয়া বা ইয়া বা কত বড় আরাম দাদা আমাদের বাবা তো দর গো নদর আছে খোদার কসম গাউসুল আজম মাইজবন্দারে কইলে বাবা কইলে আমির জামা বন্দি টিকি না বেটে বাপ তো বাম ডুপ্লিকেট তো সিন নি দেখাই রে ফটো আগে গাল গাল তো গাল উতরে ইয়া বাবা বাবা কি বাবা এ বাবা আমার দরকার আছে না আর তো ইয়া বাবা বাবা দরকার এটা প্রমাণিত প্রমাণিত তবে হ্যাঁ রে এক জায়গায় চ্যাম্পিয়নশিপটা হচ্ছে বলৎকার বলৎকার আদমি যে চ্যাম্পিয়ন গুরু গুরু হওয়া মাত্রা দেখো দিতে ডলার ইয়া ইতার হাইচু তো ভালো না ঠিক কি না আরে জরা হানা ঠিক কি না মা-বাবার রুই না তুই তাকে যখন আমি মাত্র কুয়া দিয়ে হবতে কি ওর নমর হবতে না বলৎকার করি ফাঁসি লটকাই দতে বলৎকার করি জড়াই দতে এখন তো ইয়াজিদ তো না হারাম না হই গিয়ে কই ঠিক কি না বেটে এদেরকে সরকার যদি লালন পালন করে এই সরকার মাসনাদের মধ্যে এদের কারণে টিকে থাকতে পারবে না হারাম গরনি ধরে বেড়া হাড়ি দিব দাবা ঠিক কি না এদের সাথে সম্পর্ক রাখা দুনিয়া তো সম্ভব নয় আখেরাতও সম্ভব জোর হন সম্ভব নয় এত লাই কি আর রেবে কবুল আইবু আইয়ের হুকুম দবা মিলাদুন নবী নগজু একিন ধরন মানা হয় না না হয় জোর হন হয় না না হয় আবার এগুলো দেখতে লাগে তো না না দেখতে লাগে দেখি না না হন সিয়া রাসূল দেখতে আসলে অন্তরে কি দেখা না অন্তর কি আর আল্লামা গাজী শের বাংলা হতে গুনলে সম্পর্ক না হন মানা হন না সম্পর্ক করা হন সম্পর্ক রাখিলে দুনিয়া তোই ফানা আখেরাত তো ফানা ঠিক কি না আর মিলাদুন নবীর সম্পর্ক রাখিলে মিলাদের বড় হবে দেখা না জান্নাত আর জায়গা পাইবে দেখা না দোয়া করে হস সুবহান ঠিক কি না তোর খানা সোনে ফানা হইতেছ দুনিয়া তো খানা জান্নাত তো ঠিক কি না আর এড়ো খুশি এড়ো এড়ো খায় বিরিয়ানি এড়ো জায়গা খাইতে বিরিয়ানি ঠিক কি না এড়ে গরু গোশত দি বিরিয়ানি খাইতে এড়ে জায়গা খাইতে কাচ্চি খাইম দে কাচ্চি ঠিক কি না আরে জোরে হন আওয়া কারণ আল্লাহ মুমিন অকল নবীর গোলামর অসাত দিন না রাখে সব নবীর প্যান্ডেলিয়ে পড়ি গই গোটা যে রৌন কই গই ঠিক কি না কারণ ওলি আল্লাহর প্রেমে কে হন আছে না নাই জোরে হন আছে না নাই আরে আল্লামা গাজী শের বাংলার সৈনিক গলস মাইজবানারি সৈনিক ঠিক কি না কোন সন্দেহ আছে আর তুম দেখুন বাগর বাইছে কিউর বাইছে শের বাঙ্গাল বাংলার কি বাকি তার তুমি এর কুত্তা বেহাকি তার এর সমরি ঠিক কি না আবুল আলাম মওদুদি লাল দিঘির ময়দান আসছিল আমার হুজুর জানে মিলাদুন নবীর বিরুদ্ধে বলার জন্য মিলাদুন নবীকে ছোট করে দেখানোর জন্য উরসুন নবীর বিরুদ্ধে বলার জন্য ফাতিহার বিরুদ্ধে বলার জন্য কিয়ামের বিরুদ্ধে বলার জন্য ওলি আল্লাহর বিরুদ্ধে বলার জন্য আল্লামা গাজী শের বাংলা যাইয়া দাঁড়ায়া গেলেন হে আবুল আলাম মওদুদি মুস্তাফা কে বারে মে এক লফজ ভি এসা ওয়েসা কাহা তেরা জিব কাট কে রাখ দুঙ্গা তোর জিব পে হাড়ি মে লাইয়ে মুস্তাফার শানে যদি পেয়াদা ভি করস মেরে সাথে মুনাজারা কর আমার সাথে মুনাজারা করতে হবে যদি নবীর বিরুদ্ধে বলতে হয় আগে আমাকে হারাইতে হবে আমি এখনো গোলামে মুস্তাফা জিন্দা আছি ঠিক কি না বেটে আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ ঠিক কি না আবুল আলা মওদুদি
किताब ढाका पे छोड़ के आया आए तो किताब हल्ला मैंने भी कौन सी किताब लेके आया आए हम किताबें नहीं दी हताब किताब की सवा मुनाजरा करने के लिए खड़े हो गए और एक किताब सारा ही मुनाजरा गरीब लगती है गेंद मुझे हाँ मुझे किताब की जरूरत नहीं आप तुम किताब ना लगे हद किया मेरे दिल में मुस्तफा हाजिर है किताब जो जरूरी है मेरा मुस्तफा पता मालूम कर देती है किताब तार कलम हर मुस्तफा रे किताब कुली कुली कलम तुम दिखाई दे डर करे हसना हा मानी बुझे आगर दम दम बागुर दम दम वहाबी वहाबी ना कोई किनेरे नुआबी सलातनिया अल्लाह रसूल वली कासे मुनाफिकेर जायगा नाई अल्लाह रसूल वली कासे मुनाफिकेर जायगा नाई जालाओ जालाओ आगुन जालाओ मुनाफिकेर नाई जालाओ जालाओ आगुन जालाओ मुनाफिकेर अल्लाह रसूल वली कासे मुनाफिकेर जायगा नाई अल्लाह रसूल वली कासे मुनाफिकेर आसने जागा मुनाफिक जागा आसने एरे कौसम इजबंडरे गुलाम जागा आसने ठीक की ना अरे जरे होना वा ठीक की ना कौसुल आजम इजबंडरे गुलाम बने थल्ले लावा आसने नाई वली अल्लाह रे गुलाम बने थल्ले लावा आसने नाई আর শামানাতুর গোলাম বনি ফেললে লাভসনে নাই খোদার কসম বলি কি দরবার মে যাও বেলায়াত মিলেগা ঠিক কি না ওয়াহাবি কি বারেগা মে যাও জঙ্গি মিলেগা ঠিক কি না ও তো জঙ্গি বাইরত দে কি বাইরত জঙ্গি হন যাতে জানটানে কি হারাই ঠিক কি না ইতারা জেন্ডিলে বাইরত দে নিলে গৌসুল আজম ইসমানের জেন্ডিলে বাইরত দে আমির জামা বাইর গিয়ে তখন গৌসুল আজম আর হারবাঙ্গিরে বাইরে গিয়ে যদি হন গৌসুল আজম আর ওসিরামান ফারগিরে বাইরে গিয়ে যদি হন গৌসুল আজম
আল্লামা গাজী শের বাংলার উস্তাদ সৈয়দ মুনাজির আজম মুফতি আজম আমিনুল হক ফরহাদ আল গাজী ইবে রোম জাহাজ বানাই এর বাইর করতে দে আর কৌসুল আজম মাইজবন্ডারে ঠিক কিনা আর যখন ঠিক কিনা আর মোহাম্মদ হন ঠিক কিনা মাইজবন্ডারে উঠেছে তো হিদারে নিশানা মাইজবন্ডারে উঠেছে তো হিদারে নিশানা आखिर जमाना हाय रे आखिर जमाना टिकिना এখন ঘুম যাবে টাইম আর এখন ঈমান বাঁচাবে টাইম এ আল্লাহর বান্দা ঈমান বাঁচাও আল্লাহর বলি দামান ধরো আমার কৌসুল আজম মাইজবন্ডারে কেমন জানো আমার কৌসুল আজম মাইজবন্ডারেকে সবাই কিন্তু সহজে অ্যাকসেপ্ট করতে পারে না যারা অ্যাকসেপ্ট করেছে তারা জীবনও কৌসুল আজম মাইজবন্ডারে ছাড়ে না আবার আরার ফল দেখে তো এখন কি এখন কি হতে গৌসিয়ে কমিটি রবিউল আউয়াল আইলে ফল হয়ে যায় মাইজবন্ডারি তো 12 মাস ফল হয় না হয় গৌসিয়ে কমিটি রবিউল আউয়াল আইলে কি জায়গা হয় নবীর প্রেমে জুলুস করে দিত তো ফল লাগে একজন হতে বুকো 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 কত রকম দেখুনে কি দড় হতে লাইক কত লাগাই লাগাই বল কত লাগাই লাগাই লোড লোড মুলে মিলে তোই হাতে টিয়া নষ্ট হাতে ফন্নির কুয়া তোর ফগড় তো দিয়ে শুনে বাসিয়া আর আর নবিলে টিয়া হরত করে তুত্তুর গাজলে যে কোন শব্দ হগন জীবন কোনদিন তুত্তুর ফেলে ঢুকে কোন বাদ না হবে ঠিক কি না তারা বিরানি হত জীবন কোনদিন তুত্তুর করে কুসল সল ধরে মাথা রে বেই চলে আর তো বড় বড় হত তোর মই জরাই জরাই কি করি বেলা খাবার না না খাবার দেখ দেখছি দেই ডরাই কি দেব কে তুম দেখছি হত তোর খাওয়াই বেলা কি করি বেলা খাবাই বেলা দেখছি ডাল মারি বলি বুঝতার কে যে আশ্রটি অস্ট্রেলিয়া নিয়ে তো হত গরম হয়ে জরায় শূন্য কল খাবাই দে ঠিক কিনা আর তারা কি জানো না ডেলে চলে কিছু কিছু রিবাদে কিছু আছে রে তারা টল টলে টল টলে পানি গদি এদিন নে গেদি গত বছর আগর বছর নাজিনাডর উদ্দিন এই আন্তজারি দুজন ফজি আঞ্চলিক ইস্তামা সলার আওয়াজ যতদিন দিজার দিদি ফেন্ডার মাসকান্দি দুমুড়ে আদি কিরাবা তো দুয়াকা ইতে জিতে আর লগে ই মোটরসাইকেল দি লগে 30 35 কে মোটরসাইকেল এসে আয়ের আর লগে গাড়ি কি দান্তা দারি মোটরসাইকেল দি যায় জদ্দি দি কিতে জায়গায় জায়গায় দুমুড়ে আদি কি এটা দুমুকা ডেলে চলে কেটে দাদ কিসে কিসে হয় আহতে মানে কত যে কিসে রে ভাগা তা কি কিসে রে আল্লাহ তোমাতে কিসে রে ভাগা ভাগা ও মানে তুমি খাই যাইতে না দিদি অবু যেটি কি ফাহামা এতিন ফাহামা ও বাজি রে এতিন ফাহামা তো বাংলাদেশ সরকার আছে যদি না হবে না ইতার ফাইনাল তো ফাহামা বেশি খতিন দেন দিবা ফাক্কা খতিন টন্ডি খতিন সালাদি ব্যবহার কি কতজন হব জানলে তাহতি মানে কি কতজন কোলাকুলি হয় উনি রহন হত দেখো কত পুরুত পুরুত খাইবার পুরুত পুরুত এই হলি খামড়ে কোন আল্লাহ নাই খোদা নাই নামাজের পরে মুনাজাত দরুদ মিলাদ কিয়াম কিছুই নাই ঠিক কি না সরে খনা ঠিক কি না এই ইবাদত খোদার দরবারে কবুল হবে না বা নবীর দরুদ সরে ইবাদত আছে না দরবির দরুদ সরে ইবাদত করলে ইবাদতের হক আদায় হবে না আর ইবাদত করে আত্মতুল্লাহ রকম জায়গা পর্যন্ত কি নয় ঠান্ডা নয় ঠিক কি না কিছু নাই দরুদ খালি নামাজ সান সালাম ফিরে পুরুত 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 খাওয়া আরম্ভ করে দিই ডেলে চলে কিছুরি প্রমোশনের দূর আর আর আল্লাহ দিলে কাচ্চি বিরিয়ানি বুরহানি লাচ্চি মেকিং চলাই ঠিক কিনা শূন্য কলে খানা তো ধরো ইমান তো ধরো ঠিক কিনা আবার বাতিল বের কল্লা মোকাবেলা করে বল্লাই শূন্য কল ধরো যেতে হই আর কলাবন মধ্যে মুস্তাফা লাগ লাগ আবুল আলাম মদ দিয়ে দিন নে তুনজে সিনা মস্তন বাই ই সিনা মস পাহাড় আকে ঠিক কিনা বেটে কিতাব তো চিনি পেলে এখন নদী বের তো ডাইরেক্ট গাইড করে দেয় মুস্তাফা সুবহানাল্লাহ ঠিক কি না তুলে বলি আল্লাহর নজর দরকার আছে না নাই কেন চিনলি না রে মন আমার গসুল আজম মাজবন্ডারি মাওলানা কেমন আমার গসুল আজম মাজবন্ডারি
গসুলা জমাজ বন্দারি মাওলানা কামন কেন চিনছি না রে মন গসুলা জমাজ বন্দারি তো ওলি আল্লাহ বেকুন না মানে খলত পরি করে মানা দে উগ মুফতির নাম করে মুফতি লাল মিয়া কি মিয়া লাল মিয়া বিশাল মুফতি বাড়িউদ্দিন কুমিল্লে কুমিল্লা তো ওনার বাড়ি উনি একদিন ওনার এক খাদেম গিয়ে বললেন হযরত কি আপকো মালুম হ্যায় চাটগাম মে এক কি আয়া ওহাঁ পে ঢোল বাজাতি হ্যায় এড ডোল বাজাই ওহাঁ পে তাজিমি সিজদা করতি হ্যায় এড সৈদে ঘরে আপকি লিখতে হুয়ে ইতনা ইতনা সি বেদআত হারাম কাম ইয়ে চাটগা পে চল রহি হ্যায় অনে দেখতে সান গান মিটে দিকে বেদাত শিরিক সলত দে অনে নামাজি সাই দেবেন না বুঝুন তো আঙ্গুল ফুলি কে লাগাস না পরে মাদার কাছে নি হতাই হো আন্তলে মুফতি আজম দেখতে কিন্তু সিটা মুসলিত নু সল খালিয়ে গরুর গাড়ি ল সুজা হড় সল সিটা গন মিটে সল কিতাব পত্র বুঝাই গরি লই রে ওই কুমিল্লা তুন গাড়ি লই কিতাব লই মাইজমান রে সিং মুনাজারা গরি বললে লগ বলা কান তলোয়ার লই হতু কিন উল্টো উল্টো লিখি গরি দি হাম গরি দি মহদ করে আর সিনি না আ কইলে গরম বড় হইতার নাম কি দে মুফতি লাল মিয়ে নাম কি বা আইসি মাইজ বান্দা আয়েশা বলতেছেন এ খাদেম যাও যাও তোমারে মুর্শিদ কো বুলাও তোর মুর্শিদুর ডাকো হযরত কি খাদেম নে দৌড় কে গয়া কেনে লাগা এ মেরে হযরত কিবলা আলম मेरे गौसुल आजम आपके साथ मुनाजरा करने के लिए मुफ्ती साहब आया है कुमिल्ला से। हजरत क़िबला ने मुस्कुराने लगा मुस्कुराने लगा मुस्कुराने लगा आमर हजरत क़िबला तीनी मुस्कि मुस्कि हंसे बोले मुफ्ती साहब को बैठने के लिए कहो। मुफ्ती साहब बोले बैठो हो बैठो हो बैठो हो এক বডেন মধ্যে ঘন্টা জার ঘন্টা জার ঘন্টা জার ঘন্টা জার দুই তিন ঘন্টা গিয়ে ওই মুফতি সাহেবর ফোন গরম গিয়ে ওই গদির গরমে কিরে নোয়ের কা বয় দেখি খাদেম যাও তোমারে মুর্শিদ কো বুলাও খাদেম আবার গিয়ে হুজুর হনর টাকা কত বেটনে কে লিয়ে কহো ইবার একখানা বইস্তু হো বইস্তু হো অপেক্ষা করে নিয়েন মওত তুন বড় কঠিন খাস কঠিন খাস তিনি অপেক্ষা করতে করতে আর কয়েক ঘন্টা অনেকক্ষণ পর মেরা হযরত কে বুলানে তশরিফ লায়া আর মুফতি সাহেব কি তরফ নজর কিয়া কেহনে লাগা মুফতি সাহেব তোমারা নাম কিয়া হে ও মুফতি তোমার নাম কি মুফতি হযরত মে সাইয়দুল মুনাজিরিন উস্তাজুল উলামা শেখুল ইসলাম মুহাদ্দিসে আজম মুফতি আজম মুফাসসির আজম মুফতি লাল মিয়া আনা মুফতি হযরত কিবলা নে মুস্কুরা কে কেহনে লাগা কোন কাহাঁ হে তেরা নাম লাল মিয়া খন হই দে তুম নাম লাল মিয়া লাল মিয়া মুফতি সাহেব কতে কি আম্বাবে হই দে কি কোন হই দে আবার হযরত কিবলা বললেন কোন কাহা তোমারে নাম লাল মিয়া কে বলেছে তোর নাম লাল মিয়া মুফতি লাল মিয়া নে কেখনে লাগা হযরত মেরা আব্বু জান নে দো বকরা জবা কিয়া হুয়া সাল জরে দুয়া সাল জরে আকিকা কিয়া মেরা নাম রাখা হে লাল মিয়া আর বাবে রে কি দে লাল মিয়া দুয়া কি জরে খুশি জরে ই মোড়া মোড়া মেরা নো কি মোড়া মোড়া খুশি যেতে কই আবার হযরত কিবলা খদে বেটা কোন কাহা হে তেরা নাম লাল মিয়া হযরত আবার প্রশ্ন করলেন কে বলেছে তোর নাম লাল মিয়া তুমি তো মাথার তো হাজ শুরু হইছে কত খোদা রে এবারে লাল মিয়া বুঝাইতে বুঝাইতে দিয়া রাইছে এই কথা লাল মিয়া খান আর বাবা হুজুর আর বাবা রে কি দান নাম রে সাধকার চিনি বারো ইচ্ছা যার চিনতে পারে সাধকার চিনি বারো ইচ্ছা যার ওরে হৃদয় চোখে দরিয়া দেখো ওরে হৃদয় চোখে দরিয়া দেখো জ্ঞানের দুর্ভিক্ষ অনে কেন চিন্তিনা রে মন গসুল আজম মাজি ভান্ডারি মাওলানা কেমন মুফতি লাল মিয়া খুঁজে বাজাই দিয়ে হুজুর ডলার ফালার আনলে মোনাজারা করি ফেললাই
मेरा हजरत ने मुस्कुराया और कहने लगा मुफ्ती लाल मियां सुन ले, कौन कहा तेरा नाम लाल मियां? के बोला छे तोर नाम लाल मियां, आज से तुम्हारे नाम है वलीउल्लाह, आज के तक तोर नाम रखलाम वलीउल्लाह। अल्लाहर वली बड़ बड़ खान सुभान अल्लाहर वली जबान दिए रे बार करनो देरी। मुफ्ती लाल मियार कैन ये खोई नवारी, मुफ्ती लाल मियार सुबुज टबोर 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 पानी भरे खारन की जान नरे प्रेम खेलाई शिकेरे मामेला सबाई जाने नारे और आशिक छाड़ा अल्लाहर दीदार के हो पाबे नारे और यीशु को छाड़ा मौलार दीदार के हो पाबे नारे प्रेम खेलाई शिकेरे मामेला सबाई जाने ना सुभानल्लाह। আর মুফতি লাল মিয়া তো খান্দে সবুর বানি টবর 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 করেন এতক্ষণ আতিম কে জিবেলে ইলমুনাস জরা করে বললাই এখন আস্তে আস্তে কোন নামার আর সবুর বানি মুসার সবুর বানি মুস্তে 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 টুটকান দের আর হযরতর কদম লই লাগাই দিয়ে রে হতে হযরত রে গাউসুল আজম মজবান ডারি রে তোর জবান দিয়ে রে কি হলি ওলিউল্লাহ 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 খোদার কসম খোদার কসম আয়া হম সকলে রে হযরত তুরে দেখি আর খোদার কসম তুই জবান দিয়ে রে ওলিউল্লাহ পানোর লগে লগে আই যেতে সব বন্ধ করিলাম আল্লাহ আর মদিনা ওয়ালা দিদার হই গিয়ে ডর করে হ সুবহান চট্টগ্রামের মানুষ তোমারা বড় ভাগ্যতে তোমারা বড় ভাগ্যতে আর গাউসুল আজম ইবে জানতেন না ইবে আওলাদে গাউসুল আজম নূরে আলম হযরত কাবলা মাওলানা আমার হযরত কাবলা মাওলানা 1400 বছর আগে ছিলেন সোনার মদিনা 1400 বছর আগে ছিলেন সোনার মদিনা গাউসুল আজম নূরে আলম হযরত কাবলা হযরত কাবলা মাওলানা 1400 বছর আগে ছিলেন সোনার না 1400 বছর আগে ছিলেন সোনার খোদার নূরে রাসূলুল্লাহ ওরে নূরে রাসূল আহমদুল্লাহ খোদার নূরে মিন হরফে করে লীলা অন্ধগণের নাই জানা অন্ধগণের নাই জানা 1400 বছর আগে ছিলেন সোনার মদিনা 1400 বছর আগে ছিলেন সোনার সুবহানাল্লাহ হুজুরাতির ক্ষমতা ক্যাঙ্গুরি ভাইয়ার গাউসুল আজমে ইয়ে নাই না যে তুম 1400 বছর আগে আর নবীর জবানে আল্লাহ কই দিয়ে বুখারি শরীফ কিতাবুল রেকাত বাবু তাওয়াজ্জু অধ্যায়ের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হুতুন রিওয়ায়াত আমার কামলি ওয়ালা নবীর জবানে আল্লাহ বলেন আব্দি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বাহু ফাইযা আহবাবতুহু কুনতু সামিয়াহুল লাযি ইয়াসমাউ বিহি বাসরাহুল লাযি ইউবসিরু বিহি ইয়াদাইহুল লাযি ইয়াতিশু বিহা রিজলাহুল লাযি ইয়াম ইয়াম আর খোদার প্রেমের মধ্যে ডুম মারে ডুম মারে
আয় খোদার প্রেমিক বানায় নাই কবুল করে লয়াতে ইবের খানর লয় আয় আল্লাহর কুদরতি খানর কানে সারা জাহানোর আওয়াজ শুনে সুবহানাল্লাহ খনা খনে আল্লাহ খনা খনে উনব দে খনে আল্লাহ বেজার হই দে মল্লাই বেজার হই দে উনব দে খনে কিন্তু বেজার হই দে গৌসুল আজমর গোলাম মক্কা শরীফ তুম ডাক দি ও গৌসুল আজম পাসপোর্ট নাই ভিসা নাই টিয়া নাই পয়সা নাই বাজি গই হই ও খোদা গৌসুল আজমর ছিলে আরেকখানা রক্ষা করছ না গৌসুল আজম মাইবান্নারি শ্বশুরির আয়রে আপন মেতে মোমবাতি ধরাই দি হতে ফুত এই জিকির গো সবচেয়ে তাত হদা আইসা বিলাম জিকির গো মোমবাতির আলোর মিকে সাইতে সাইতে 10 কদম দিলাম আসিলাম দা মক্কা শরীফুত বিনা পাসপোর্ট বিনা ভিসা বিনা টাকা বিনা প্লেন বিনা টাইম ওয়েস্টে পলকের মধ্যে মক্কা থেকে সদর ঘাট দিয়ে চট্টগ্রামে আমার গাউসুল আজম মাইজবান্নারে বেলায়েতের পাওয়ার দিয়ে পৌঁছায়া দিছে বড় করে বলেন সুবহান আল্লাহ আকবার ইয়া রাসূলুল্লাহ ইয়া গাউসুল আজম জিন্দাবাদ টিকে না ক্ষমতায় দিয়ে দেখনে ডাক দিলেও রূপে মূল্য হয়ে দেখনে রক্ষা করো রক্ষা করো মাইটি ভান্ডারি ডাক দি নাই খোদালা ভারত ওরে অসহ্য হইয়াছে জ্বালা ওরে অসহ্য হইয়াছে জ্বালা আরে জ্বালা সহিতে নারি রক্ষা করো মাইটি ভান্ডারি রক্ষা করো রক্ষা করো রক্ষা করো মাই জীবনদারি ওরে তোমার দর বারো হতে ওরে আমি গেলে শূন্য হাতে ওরে তোমার দর বারো হতে ওরে আমি গেলে শূন্য হাতে ওরে হাসরে হইবে বলো ওরে হাসরে হইবে বলো কারে নামে কলঙ্ক জারি রক্ষা করো মাইকে ভান্ডারি রক্ষা করো রক্ষা করো রক্ষা করো মাইকে ভান্ডারি সুবহানাল্লাহ বদনাম মার্গি দে 42 মাইল দূরত্ব কিরে বদনাম তোর ভিতর ইঞ্জিন আছে না হতে না চাকা আছে না হতে না ফাঁকা আছে না হতে না তো গেলি কেনে হতে বেড়া বন্দারাতে মারিকে বদনানো গফুল আজমের আতর বদনা আয় ডর করে হসবাহান বন্দার বদনার কোনো পাওয়ার গৌসুল আজম রাজ্যে তেলেকে বদনায় হদার পাওয়ার সাহেব বদনায় বদনার পাওয়ার দেখা আতলে কি দেখাল লই গৌসুল আজম লই সুবহানাল্লাহ ইতারলে লাগিলো লাভ আছে নাই জাহাজি গেল লাভ আছে নাই বেড়া পাবনার ভাবার সাস আল্লাহ বলতে দেখিব উনিব উদন তাই ন আতিয়ে জেড়ে কুশিয়ে রে যাইব আল্লাহর কুদরতি এত লাই কানেকশন করে কুদর না আল্লাহ রাত কইতে নাই কুদর এত লাই তো কুদরত কুদরত লাগাইলে শিরিক হবে সম্ভাবনা নাই আল্লাহর কুদরতি পাওলে কানেকশন করে দিয়ে বলি আল্লাহ হাত জড়ো আয় হত দিন ওয়ারিজালাহু আল্লাতি ইয়ামশি বিহা ক্ষমতা দিয়ে দেখো জোরে কানা আল্লাহ দিয়ে না বা এতাল আল্লাহ হদ ইয়াউমা নাদুরু কুল্লা উনাসিন বে ইমামিহি সুবহানাল্লাহ কিয়ামতের ময়দানে তো আর আল্লাহ তোমার ইমামের নাম ধরে মুর্শিদের নাম ধরে তোমারে রাখিব দেয় যদি সত্যিকার গোলাম বলি তার ফরজ হয় নর ধরে খানা সুবহানাল্লাহ তো এখন আর এক গোলাম দে গৌসুল আজমের প্রেমিক দে আমার ফল ডাকে হত মাইজ ভান্ডারি এখন 12 মাস পর ঠিক কি না রবি লাওয়াল গিয়ে শীতকাল আইতে না শীতকাল আইলে মাইজ ভান্ডার কলর ফল আমি খমানে বারে মাং মাই চুর সাহেব আর আগে বিয়া কোন ফল ডলে যে খতে কিয়া হতেই তার তো ফল আ হয় দয় আর ফল তবে তোরা ফল তো পার্থক্য আছে তোরা যে টিয়ার ফল ঠিক কি না আর আইলাম তো মাওলার ফল ঠিক কি না টিয়ার ফল কেন তারা কইলে হইল দা আওয়ামী লীগ বালানো আওয়ামী লীগ নাস্তিক কইলে না হইল
সাকি আসনে নাই ওয়া ইকি মিসহতা না সহতা কই দে এরম বেকুন নাস্তিক কোন সম্পর্ক রাখলি ঈমান যাবে কই ইসলাম তো খারেজ যাবে কই আবার ফরজ কত না এরা নাস্তিক না এরা আমাদের বলটু এক মুখে হওয়াতা গত হদিন আগে কত কলে দিল মনে দুধ দাই নি হালাতে জিয়ারে তো হালাতে জিয়ার তুমকা সাহাবে তোরা তো খোদা তুনে না ডাইরেক্ট সাহাবে ঠিক কি না এই হালাতে জিয়ার তো না তোয়া না ভাই দেখো দিনি পালা না অর্থাৎ এখন ডলার দিলে কলার ভোল্টাই ঠিক কি না রিয়াল দিলে খিয়াল ভোল্টাই ঠিক কি না আর ডলার দিয়ে কলার না ভোল্টাই রিয়াল দি দিয়ে না ভোল্টাই তোরা যে টিয়ার ফর আর হইলাম দে ওলিউল্লাহর ফর নবীর ফর ঠিক কি না আর যারা হনা ঠিক কি না এই পাগলে কইলে লাভ আছে না নাই এটা লাই শায়রে হতে এ সোনা পাগলের দলে আরে ওই পাগলে দলে গেলে আরে ওই পাগলের দলে গেলে জাতির কুল মান রই না পাগলের দলে এ সোনা পাগলের দলে আল্লাহর ভাবে রসুল পাগল ওরে আম্বিয়া আউলিয়া পাগল ওরে আল্লাহর ভাবে রসুল পাগল ওরে আম্বিয়া আউলিয়া পাগল শেষের পাগল মজবান দারি শেষের পাগল মজবান দারি পাগলের কারখানা পাগলের এ সোনা পাগলের ঠিক কিনা ঈসা পাগল মূসা পাগল হযরত বরবীর পাগল ঈসা পাগল মূসা পাগল হযরত বরবীর পাগল শেষের পাগল কইছি করনি শেষের পাগল কইছি করনি পাগলের কারখানা পাগলের দলে এ সোনায়া হে সোনা পাগলের কিনা পাগল হইবার আশা করো আমার মাওলা বাবার চরণ ধরো ওরে পাগল হইবার আশা করো কামেল পীরের চরণ ধরো মরিবার আগে মরো মরিবার আগে মরো মরণ তো হবে না পাগলের দলে এ সোনা পাগলের দলে সুবহানাল্লাহ গৌসুল আজমের ফলকল মরণে নবীর ফলকল মরণে আশেরে বাংলা মসজিদে জিন্দা আছে না আশেরে বাংলা কত বেড়া আমি মরলে আর খবর করে দিবি এক মাথা এক মাথা কোন কথা এক কেন এক মাথা হতে কিয়া শেরে বাংলা হতে তুই আর হতে লড্ডল মার খাই শুনি মনে কই জুস জানো রে হতে আই যেতে মজ্জু খবর মধ্যে মুস্তফা হইব দুও সওয়াল করে তিন সওয়াল করিব মান রব্বুকা ওয়া মান দীনুকা শেষ সওয়াল যেতে করিব মা কুনতা তাকুল ফি হাক্কি হাজার রাসূল আর নবী যেতে সামনে ভাই বই কেনে দেখো আগদিন দিয়ে এর নবীর আগে সালাম দিই আমরা ধর করে হসবা আর কামলিওয়ালা নবী এলান করেন পাক জবানের মধ্যে ঘোষণা করেন
আলা ইন্না ফিল জাসাদে মুদগাতান ইজা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজাল ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব জাননে তোমার শরীরের মধ্যে একটু রোগ গুস্ত আছে ইজা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওই গুস্ত টু রকম যদি পবিত্র হয় মাথা তল্লুতন টেঙ্গো তল্লু পর্যন্ত পবিত্র ওয়া ইজাল ফাসাদাত ওই গুস্ত টু রকম যদি নাফাক হয়ে যায় ফাসাদাল জাসাদু কুল্লুহু তোমার মাথার লতুন টেঙ্গর তাল্লো পর্যন্ত না পাক না পাক না পাক যতই তুই দৌত করো না কেন যাই করো না কেন ইয়া রাসূলুল্লাহ গুস্ত টু রোগানোর নাম কি আর নবীর কাছে আলা ওয়াহিয়াল কলব গুস্ত টুরের নাম কি কলব এতাল্লাই তো হরাই না বসায়া দে মোর কলব ভিতর ইবা হাদিস শরীফ তাফসীর ওটা উইতার আমরা একটা সাড়ে বেদি নটা সাড়ে ইবা হাদিস শরীফ তাফসীর আমার গোসল আজম মাজবা তারি আইনার কারিগর আমার গোসল আজম মাজবা তারি আইনার কারিগর আয়না বসায়া দে মোর কলবের ভিতর সুবহানাল্লাহ ইম বেকিং কোরআন হাদিস তুন তাফসীর কই জিদা মাইস মনের কালামে গনা তনা বেশি মারি হারুনে বেকিং কোরআন হাদিস লই মিল আছে দাই এতাল্লাই ওলি আল্লাহর দরবারে জ ইমানুরে মজবুত করো এই আল্লাহর বান্দা যদি ইমান বাসাইতে সব মদিনাওয়ালা পাইতে সব আর মালাকুল মওত হতড়ো এ আল্লাহর বান্দা আই তুর ঘর দরজার মধ্যে ডেলি কমপক্ষে পাঁচবার হবার সর্বোচ্চ 70 বার তোমার ঘর দরজা জায়ের টুকু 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 মারি কিয়া কিয়া আর আওয়াজ দিবি এ ঘরের মালিক যেদিন নাই ঘরের মধ্যে তুই কুম খাইলাতে নয়সু এদিন তোর রোগ আর তোর শরীর তুম বাইর করে নিয়েছো এদিন না সময় নাই যেদিন তোর রোগ কবজ গজম আজিয়ে তুই নবীর সিন আজিয়ে তুই আল্লাহর সিন আজিয়ে তুই আল্লাহর ডাক আজিয়ে তোর মাওলার শরণ কর ঠিক কিনা এই আল্লাহর বান্দা জানানে বিয়াক নামাজের আগে আজান আছে কিন্তু জানাজার নামাজের আগে আজান কিয়া নাই হইতার এত কিছু আজান থাকিল জানাজার নামাজের আগে আজান কানে ওয়া ফজর নামাজের আগে আজান দেনে হতক্ষণ আগে আধা ঘন্টা হন হতক্ষণ জোহরের আজান দেনে নামাজের হত না আগে আসরের তো আজান দেনে হতে দে আসরের নামাজের আধা ঘন্টা মাগরিবের নামাজের 5 মিনিট আগে সব আজান দেনে না দে এশার নামাজের মধ্যে আধা ঘন্টা আগে দেনে না দে আধা ঘন্টা সময় কিলে দে দোয়ান থাকিলে খাস থাকিলে বন্ধ করো দুনিয়াদারি জামিলে থাকিলে নাফাক থাকিলে গোসল করি পবিত্র তাড়াতাড়ি হড়ো যো মসজিদে যাও কিন্তু তোমার জানাজার নামাজের আজান কা নাই ওয়া আজান কিন্তু আছে তুই না জানো দে তুই যেতে জন্ম লইও মরত হই রে লগ লগ ডাক্তার কত মরত হই তোমার বাবা তোমার দাদা তোমার নানা তিরে বেকুন সামনে আজান দিয়ে না দি জোরে হো না আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আল্লা أشهد أن لا إله إلا الله أزان دين الدين أقام الدين الدين وأكير أزان فجوا خيترون تلتو خيرنا فارنا فتك نماز ورا كده أزان سه تمار أزان أكيد فوري جي تمار زنا زرط الله ده فتك غرط অক্ত দিয়ে দে দূর গুসাইলা সময় অল্প দুনিয়ার হামসার মাওলার প্রেমত কর দুনিয়ার বন্ধু সার মাওলার বন্ধু বানো দুনিয়ার প্রেমিক প্রেমিকারে সার মাওলার প্রেমিক প্রেমিকা বানাই রে মাওলার লই প্রেম করো সুবহানাল্লাহ আর জওয়ান সকলে প্রেম করে তো রাইতর 12টার পরে মোবাইল আর যদি তার প্রেম করে তবে তোমার কইলে না যাই নামাজ দিয়ে রাইতর 12টার পরে সুইতে ফুরিয়ে দেয় সুবহানাল্লাহ এ প্রেমিয়া না দামাসরে নাই বা জোরে কোন আসরে নাই
দুনিয়ার প্রেম সারো যেদিনের সময় আইবো ডাক দিবে দিন বিয়া কি শেষ এত লাই ওলি আল্লাহ দরবার যাইবে আবার বতকে হট আমি নামাজ দি ফার হই যামু ওই গো বরিশিলে ফিরে আসবে কথা এ ঈমান লাগতো না ঈমান লাগতো না আমল দেখলে সইলো নাউজুবিল্লাহ আখ যদি আমল থাকিলে চলিলেই বেরে ঘুরে দেন আল্লাহ দেখে কথা আমাকে পিশাব বলিছে কি বলিছে কয় আমল থাকিলে চলিবে বলিছে কাটছে আখ যদি হই না তো আমল থাকিলে চলিলে চলিবে শয়তান শুন বহুত বেশি আমল আছে ঠিক কি না তুমি জান্নাতত বিয়া কোন আগে শয়তান যাইবো আমাদের শয়তানের দালালি করো জানে কথা আমাকে পিশাব কইছে আমাকে খেলা গাছ পাইলো চলিবে খেলা গাছ দিয়ে জান্নাতে পৌঁছাই দিব নাউজুবিল্লাহ দেখছিন ঠিক না তোর রঙের বাজার বাঙ্গি যাইবু একদিন সগর নিমিশে ওরে তেল থাকিতে বাতিরে নিবে ওরে আমল থাকতে ইমানরে নিবে ওরে খালতু ফানর বাতাসে ও ভাই বাতের ফের কার বাতাসে রঙের বাজার ভাঙ্গি যাইবো একদিন সোরে নিমিশে ঠিক না ওরে মুর্শিদ কেমন ধন রে ও ভাই আমার মাওলা কেমন ধন সময় পাতে না চিনি ওরে ও বুঝব আমার মুর্শিদ কেমন ধন রে ও ভাই আমার মাওলা কেমন ধন সময় পাতে না চিনি ওরে বাপের খেলা বিষম জালা ওরে বাপের খেলা রে ওরে বাপের খেলা বিষম জালা যেমন দুধের সনে বিষি মিশে ও ভাই দুধের সনে বিষি মিশে রঙের বাজার বাঙ্কি যাইবো একদিন সবর নিমিশে ওরে দুনিয়া ফাটাইল রে আল্লাহ তুরে রুগান রে দি ও তুই টাকার মূলে সবে হারাইলি সঙ্গে নিবি ওরে দুনিয়া ফাটাইল রে আল্লাহ তুরে রুগান রে দি ও তুই টাকার মূলে সবে হারাইলি সঙ্গে নিবি ও তোরে আজরাইলে গ্রেফতারি করি রে লইব ও
আজরাইলে গ্রেফতারি করি রে লইব লুকাই তাকবীরে তুই খারপাশে ও ভাই লুকাই তাকবীরে তুই খারপাশে রঙ্গের বাজার ভাঙ্গি যাইব একদিন সগর নিমিশে ঠিক না যেদিন দুনিয়ার বাজার ভাঙ্গি যাইব বন্ধু হব দে তাড়াতাড়ি দাফন করো বন্ধু হইব দে তাড়াতাড়ি দাফন করো ব্যাকুনা কাফনের হর পরাইরে এনে কাম করার ভিতর ঢুকাই দিব দরজা নাই জানলা নাই লাইট নাই তোশক নাই খন্দক নাই কিছু নাই কেনে কাকিবিরে মনা ওই খবর নামর সিবেক খান জাগা এই টেবিলের ফাসকানো বোর্ড বড় খবর গানোর জাগা গানো বেশি ছোট খেয়াল রাখো যদি নবীর প্রেম লয়ে রে আর ওলি আল্লাহর প্রেম লয়ে রে খবরের মধ্যে সেন করো খুদার কসম আর মুস্তফা হতে এক হাতাক দিন তুই যাতে খবর তুল ইয়া রাসূলুল্লাহ হয়ে রে ডাক মারিবি আই মুস্তফা তোর সামনে তোর মসজিদ তোর সামনে সুবহান নিজের ইমান আমল ঠিক করো যদি ঠিক করি মুর্শিদের হুকুম পালন করো মাইজ ভান্ডারে যাইলে সব দাড়ি মাথা টুপি জুবো ব্যক্তিগত আছে আর যদি সত্যিকার মরির দাবি করে থাকি তাই ইতার আদর্শ একদিন আর জীবন দরকার আছে নাই আছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি করি খাবো আর হযরত কিবলা তাহাজ্জুদের নামাজ পড়তে হই দেই হযরত দরবার প্রত্যেক বৃহস্পতিবার রাতে একটার পর তুম্বা জামাত তাহাজ্জুদের নামাজ হয় না হয় না ওয়া নামাজ আছে না রে কিন্তু আয় তো নামাজের ডাকো দিও তাহলে কইলি তুই হযরতের গোলাম কেন বলে দাবি করি হযরতের গোলাম দাবি করলে হযরতে জিল্লে হইলে সালাম করিব না নবীর গোলাম দাবি করলাম কিন্তু নসরিলাম হুসাইনি দাবি করলাম কিন্তু নসরিলাম কইতে হুসাইনি নি কিন্তু এজিদ দিলে হাই দিম হাই দিম জুমো আইপিএল বিপিএল লা মাশাত লা মাশাত মোবাইলের মধ্যে সক্কা বাড়ি গুড়ুর গুড়ুর দশটি আদর কেলি জুমো আর হযরত কেবলা শান আগাত আই নেন আই গোলাম হইলে আর মুর্শিদের গোলাম হইলে মুর্শিদ জেলে সিলিত হইয়ে গেলে সিলিত ঠিক কি না আল্লাহর রাসূলের তৌফিক দান করো আর জোরে হন আবা দুনিয়া আখিরাতের সরফরাজ করো দোয়া করো হন আমিন এত আল্লাহ হইলাম দেখ মাই ইয়াহদি আল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মাই ইউদলিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যা মুরশিদা উবে হেদায়েত পাইব আল্লাহ যার হওয়ালত হেদায়েত লিখতি উবে হেদায়েত পাইতরু জিল্লাত প্রাপ্ত ধ্বংস প্রাপ্ত লক্ষণ কি হদিতে ওয়ালি না পাইব মুর্শিদ আল্লাহ আর দিয়ে না দিয়ে মুর্শিদ বলি আল্লাহ দিয়ে না দিয়ে ইতরা সায়া নিছে তাকবীর তৌফিক দান করো ঈমান আমলের হেফাজত করো আবা আইসে দে বসা কা ভাই তার আর এক ঘন্টা বয়ে রেখে এক ঘন্টা বয়ে রেখে সব ফোনে 11টা আইসে দে বয়ে রাখতে রাখতে এক ঘন্টা রুবে বয়ে রেখে কত দূর অনা রেস্ট করে কিন্তু আর মনে তে কানা কষ্ট সে তোমকা বয়ে রাখেন আইসে 11টা দিবে হই 12টা বাজে বলি তো যা অনরা ব্যাকনের বয়ে রাখন মানলাম কিন্তু কি খুশি আর কমিটির দিয়ে খুশি আই অনরা দিয়ে খুশি আল্লাহ পাক অনরা ব্যাকনের দিয়ে খুশি তাও আমিন আর নবী খুশি তাও আমিন আর গৌসমাইজ মণ্ডলে খুশি তাও আমিন আল্লাহ পাক আরো দি ঈমান আমল সালামত করে সুলিবে তৌফিক দান করো আল্লাহ আলাইনা ইল্লাল বালাগ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ